Saiful, please pick up the phone. Saiful, please pick up the phone. প্রিয় দর্শক, আবারও একটি দুর্দান্ত টিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টিক্সটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে নিজের নামে রিংটোন ডাউনলোড করতে হয় বা তৈরি করতে হয়। আপনি অবাক হয়ে যাবেন যখন আপনি আপনার নিজের নামে রিংটোন আপনার ফোনে সেট করবেন এবং কেউ ফোন দেবে, তখন এই ফোনের রিংটোনটি যদি কেউ শোনে বা আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যদি শোনে, অবাক হয়ে যাবে। তখন ফোনে কিন্তু আপনার নাম ধরে ডাকবে, সবাই থেকে কিন্তু অবাক হয়ে যাবে। তো এই কাজটি কিভাবে করবেন? তো এই কাজটি করার জন্য কিন্তু আপনাকে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। খুব সহজ ওয়েতে কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর বেশি কথা না বলে এখন আমরা চলে যাবো মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং নিচে চলে আসবেন। নিচে চলে এসে কমেন্ট অপশনে টাইপ করবেন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। সবাইকে ওয়েলকাম ব্যাক। বন্ধুরা, এই কাজটি করার জন্য কোনো ধরনের যেহেতু অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হচ্ছে না, এর জন্য আপনাকে অ্যাট ফার্স্ট ওপেন করতে হবে আপনার ফোনের যে কোনো ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ বারে ক্লিক করতে হবে এবং টাইপ করতে হবে FDMR। জাস্ট FDMR টাইপ করে আমরা সার্চ করব। সার্চ করে একটি অ্যামেজিং একটি টিক্স, এই টিক্সটি দেখে আপনি অবাক হয়ে যাবেন যে কীভাবে নিজের নামে রিংটোন তৈরি করে নিতে হয় বা ডাউনলোড করে নিতে হয়। এরপরে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি ইন্টারফেস এসেছে। তো আমরা যেটা করব, নেম রিংটোনে জাস্ট ক্লিক করব। নেম রিংটোনে ক্লিক করলে আমাদের FDMR জাস্ট এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখন বিষয় হচ্ছে আপনার যে নাম, সেই নামটি কিন্তু আপনাকে সার্চ দিতে হবে। তারপরে কীভাবে ডাউনলোড, কীভাবে সেট আপ করেন, সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবো আজকের এই ভিডিওতে। এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। এরপরে আমরা সার্চ বারে ক্লিক করব। ফর এক্সাম্পল আমি সাইফুল নাম দিয়ে সার্চ করছি, সাইফুল। ওকে, ও নাম টাইপ করা কমপ্লিট হয়ে গেলে আমরা সার্চ দেবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অ্যাট ফার্স্টে চলে এসেছে সাইফুল প্লিজ পিক আপ দ্য ফোন। 2 নম্বরটা আবার চলে এসেছে ডাউনলোড সাইফুল ইসলাম প্লিজ রিসিভ দ্য ফোন। সাইফুল কই তুমি কুছ বলনা চাতা হয়। সেমভাবে আপনার নিজের নামের বিভিন্ন কোয়ালিটির রিংটোন আপনি ডাউনলোড করে নিতে পারবেন এই পেজ থেকে। যদি বলেন যে ভাই শুধু সাইফুল নামে আইবে, তো আমি এখন অন্য আরেকটি নাম টাইপ করে দেখাচ্ছি, শাহিন। আমরা শাহিন নামের টাইপ করছি। দেখতে পাচ্ছেন যে মিস্টার শাহিন প্লিজ পিক আপ দ্য ফোন। আমরা এখন যেটা করব, যে কোনো যেই টোনটা আপনাদের পছন্দ হবে বা যে নামটা পছন্দ হবে সেটা আপনারা ক্লিক করবেন। তারপরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনাদের যেটা করতে হবে, নিচে চলে আসতে হবে। নিচে চলে আসুন, নিচে এখানে ডাউনলোড একটা অপশন দেওয়া আছে, জাস্ট আপনারা ডাউনলোড করবেন। এখানে অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাড চলে আসতে পারে, তো অ্যাডগুলো আপনারা কেটে দেবেন ক্রস দিয়ে। কেটে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যানাউন্স হচ্ছে, দেখতে পাচ্ছেন Mr. Sahin, please pick up the phone. Mr. Sahin, please pick up the phone. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যানাউন্স হচ্ছে, অর্থাৎ মিস্টার সাইন প্লিজ পিক আপ দ্য ফোন চলে এসেছে। তো আমরা এখন 3 লাইন্স অপশনে ক্লিক করবো, এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ওকে, ডাউনলোড করে আমরা যদি পারমিট চাই আমরা ডাউনলোডে পারমিটটি দিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি নোটিফিকেশন বার টানি, এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এই আপনার টোনটি কীভাবে সেট করবেন আপনার ফোনে, এর জন্য চলে যাবেন নর্মালি আপনার ফোনের সেটিংস অপশনে এসে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এখান থেকে আপনাদের যেটা করতে হবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে যাবেন। এখান থেকে আপনারা ফোন রিংটোনে চলে যাবেন। এখান থেকে এসে আপনাদের যেটা করতে হবে, কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। এরপর আপনাদের যেটা করতে হবে, দেখতে পাবেন চয়েস লোকাল রিংটোন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ফাইল সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আমি ফাইল সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু ফাইল ম্যানেজার আমরা ডাউনলোড করেছি। প্রথমে দেখতে পারবেন বা পরেও থাকতে পারে আপনাদের নাম অনুযায়ী মিস্টার সাইন প্লিজ পিক আপ দ্য ফোন, জাস্ট এটা টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে এটা ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে এখানে আপনাকে অ্যাপ্লাই নাও করে দিতে হবে। এখন আপনারা কোন সিমের জন্য, সিম 1 কি 2 এর জন্য কোন সিমের জন্য সিলেক্ট করতে যাচ্ছেন সেই সিমটি সিলেক্ট করে নেবেন। আর সিলেক্ট করে নিয়ে ওকে, এখন আপনাকে কেউ যদি ফোন দেয় তাহলে আপনার নামে রিংটোন বাজতে থাকবে। আই হোপ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও ছিল। যদি আপনি ভিডিওটি এখনও কন্টিনিউ না করেন বা সম্পূর্ণ বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম আমার কাছ থেকে কী ভিডিও আপনারা আশা করেন আপনারা কমেন্ট অপশনে জানাবেন, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।